হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক মাই চ্যানেল। আমি টম, তোমরা দেখছো দ্য স্ন্যাপ টম। তো আমি এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগে থাকছে নতুন ইউনিক কিছু। তো চলো দেখা যাক আজকে আমরা কি করব। আজকে যাবো বন্ধুদের সাথে একটা পার্শ্ববর্তী একটা জায়গায় ঘুরতে। তো চলো লেটস গো। আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, সামনে বন্ধুরা ভাঙা ওখানে আছে আমরা যেখানে যাব। তো লেটস গো। তো আমরা লেট না করে অনেকটা চলে এসেছি, একদম কাছাকাছি ওদের কাছে চলে আসছি আমরা। ওই যে জুম করে দেখিয়ে দেয়, ওরা দুজন ওখানে দাঁড়িয়ে আছে। তো অন্যদিকে এদিকে সানসেটটা দেখিয়ে দেই। এই যে ফুলটা একদম জমি। আমরা যাবো একদম ভেতরের দিকে। এখান থেকেও সানসেট দেখা যাচ্ছে, আমি দেখাচ্ছি, জুম করে দেখাই। এই যে শুধু আমরা তিনজনই আসছি এখানে। আম গাছ। আমাদের আসার উদ্দেশ্যটাই হলো এখান থেকে কাঁচা আম চুরি করা। এইদিকে লম্বা সোজা গেলে একদম ফুলটায় আম গাছে ভর্তি। তো অলমোস্ট আমরা এই গাছটা থেকে আম চুরি করব। এই যে গাছ, আম কোথায় সুমন? আম কো গাছে? আরে ওই গাছে আছে। ওই যে একটা দেখা যাচ্ছে জুমিং করে আম। ওই যে এই গাছটা থেকে আম পারবো, আমি দেখালাম এর আগেও। তো আমাদের এখানে আসার উদ্দেশ্যটাই হলো কাঁচা আম চুরি করা। সাইডটা একদম মানে সব এগুলো জমি, এগুলো পাট চাষ করা হচ্ছে। সাইডের সৌন্দর্য, সানসেট। এই যে আমরা আছি তিনজন, সুমন, জিৎ। সুমন একটু হাই কর। এই হাই, হ্যালো গাইস। তো আমি এখন গাছে উঠি, সুমন ভিডিও করুক। এই যে চারিদিকের ভিউটা খুব সুন্দর গাছে থেকে। আমরা আর ভিডিও করতে পারলাম না, এখানে প্রচুর শিয়াল, আওয়াজটা শোনাতে পারিনি। ছাদে আমি গাছে ছিলাম, ফোনটা আমার হাতে ছিল। শিয়ালের জন্য এখন আমাদের এখান থেকে চলে যেতে হচ্ছে, বাপ বাপ করে পালাতে হচ্ছে। ভাবতেও পারিনি যে আম পাড়তে এসে মানুষের বদলে শিয়ালের ধাওয়া খাইতে হবে। তাড়াতাড়ি চপ। এই জমির ভেতর দিয়ে শিয়াল আছে। আম চুরি মানে আম পাড়া কমপ্লিট করে আমরা চলে যাচ্ছি। আরেকটু থাকা যেত, কিন্তু আমাদের চারিদিকে প্রচুর মানে শিয়ালের আড্ডা হচ্ছে, এখানে থাকাটা এখন ঠিক না। ভাবিওনি যে আম পাড়তে এসে আমাদের শিয়ালের ধাওয়া খাইতে হবে মানুষের বদলে। ওখানে শিয়ালের ধাওয়া খাই অলরেডি বাড়ির দিকে রওনা হয়ে গেছে। এই যে আমরা আম পাড়তে গিয়েছিলাম, যে আমরা এখানে আম পেড়েছি, ওখানে প্রচুর শিয়াল ছিল। আমরা শিয়ালগুলোকে রেকর্ডিং মানে তুলতে পারিনি, আমাদের অবস্থা খুবই খারাপ ছিল, সেই জন্য ভিডিও অন ছিল না, অফ হয়ে গেছিলো। তো এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। আজকের ব্লগটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন ইউনিক ব্লগ নিয়ে। আজকের মতন টাটা। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, দ্য স্ন্যাপ টম। আর যদি পুরনো ভিউয়ার্স হয়ে থাকো তো সাথে থেকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। বাই।